এই যে মাগুর ধরা খাইছে কিও হ্যাঁ বিশাল মাগুর লোকে টান দে জালটা টান দে বাবা রে বাবা বিশাল এক মাগুর জালটা টান দে বেড়া টান দেন ওইছো ওইটা টান দে রাখ বিশাল এক মাগুর আরো বেশি। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। দর্শক, আমাদের নতুন ভিডিওতে আপনাদেরকে আবারও স্বাগতম। দর্শক, আমরা এখন যে স্থানটিতে আছি দেখতে পাচ্ছেন, সেটি আমাদের গ্রামের একটি খাল। এখানে আমাদের জেলে ভাইরা অনেক জাতের মাছ ধরে। তো দর্শক, আমরা আপনাদেরকে আজকে সেই মাছ ধরার ভিডিওটি দেখাবো। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো দেখ থেকে সবগুলো পরিষ্কার করা হচ্ছে, পরিষ্কার শেষ। এখন আমাদের জাল মারা হয়েছে, জাল মারা হয়ে গেছে। তো দর্শক, এখন দেখবো আমরা আমাদের জালে কি মাছ উঠছে, আপনারা দেখুন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের যাত্রা জালেই একটি সাপ উঠেছে, জানি না ভাগ্যে কি আছে। তো এখন দর্শক আমাদের পরবর্তী জালটি টান দেওয়া হচ্ছে। দেখছেন তিনজন ব্যক্তি আমাদের জালটি টানতেছে জাগের ভিতরে। জাল বড়, এটা জাল বড়। দেখি এই জাগে কি মাছ পাওয়া যায়, এই জালে দেখি কি মাছ উঠে। আপনারা আমাদের ভিডিওটি যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আমাদেরকে উৎসাহ করবেন যাতে আমরা আরও আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিতে পারি। তো দর্শক দেখতে পাচ্ছেন জালের চারদিকে মানে গাড়া হচ্ছে, যাতে জাল থেকে কোনো ধরনের মাছ যাতে বেরিয়ে না যায়। গাড়েন ভালো করে। দর্শক, জালটিকে গাড়া হচ্ছে ভালোভাবে, যাতে কোনো বড় যদি মাছ পড়ে যাতে বের হয়ে না যেতে পারে, সেদিকে লক্ষ্য রাখতেছে। আমাদের তিনজন ব্যক্তি যারা জালটাকে ভালোভাবে গাড়তেছে। বড় কোনো যদি মাছ বাজে তাহলে মাছটিকে ধরা হবে ডুব দিয়ে। একজন ব্যক্তি অলরেডি ডুব দিছে। কি মাছ? হ্যাঁ, পোনা মাছ পাইছে আমাদের এক ভাই। কি ভুটি মাছ? মাছ আছে না কিও এই যে মাগুর ধরা খাইছে কিও হ্যাঁ বিশাল মাগুর লোকে টান দে জালটা টান দে বাবা রে বাবা বিশাল এক মাগুর। জালটা টান দে বেড়া টান দেন ওইছো ওইটা টান দে রাখ বিশাল এক মাগুর আরো বেশি হবে। কি গেছে লইতে তো কষ্ট করছি বিশাল মাগুর। খানি দি লাইবো ওই লোক দেখেন করো না কাকা এডি কইলাম না যে চালু ফেটে আড়ে এডি মাগুর মাছ ধরে দেখেন ভালো করে ধরেন আর না আর কি মাগুর মাছ কি ঘুম নেই ডরাই এমনি ধরে উঠতে না এটা সাউন্ড কি দেব এটা উঠে এমন নাই। বিশাল মাগুর দেখতে পাচ্ছেন। কতটুকু হবে কাকা? আরে হাউ 4 কেজি দিছি আরো বেশি হবে। কি মেয়ে 4 কেজি? আমি মাগুর মাছ কিন্তু ডর রাত ধরে নিয়ে ফটো ধরিস না এটা দাদি উঠে কিন্তু লাভ দিও। তো দর্শক দেখতে পেয়েছেন আমাদের জালে কত বড় একটি মাগুর মাছ উঠেছে, অনেক বড় একটি মাগুর মাছ। আমাদের এই খালে মূলত আপনার বিভিন্ন ধরনের
মাছ পাওয়া যায়, যেমন বোয়াল, শোল, ট্যাংরা, বিভিন্ন জাতের মাছ পাওয়া যায়। তো আজকে ভাগ্যবশত আমরা বড় একটি মাগুর মাছ পেয়েছি। আমাদের জেলে ভাইরা খুবই খুশি মাছটি পেয়ে। তো পেয়েছেন কত বড় একটি মাগুর মাছ। মাছটা উড়ান, উড়ান দেখেন আস্তে আস্তে। হ্যাঁ, সুন্দর ঢুকে গেছে। তো দর্শক, আমাদের ভিডিওটি আজকে এই পর্যন্তই। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ। না এটা কত মিনিট না কথা বলতো না